Dear students, how are you? Today we will learn and try to understand your chapter 7, which already we are going to talk about. And this chapter 7, Good Health and Yoga and Posture of Sitting. And today we will learn section 2, Posture of Sitting. And of course, the sitting about Gomukhasana, okay? So students, as we talked about before, about today's lesson. Today's lesson is I told you that your chapter 7, Good Health and Yoga and Posture of Sitting, and we will learn today. Section 2, Posture of Sitting. Okay. We will learn what is postures of sitting actually, and about different postures of sitting. We have already finished sitting named Sarvangasana, right? And about the importance of sitting, you know, about that this asana is very much important for our health, for our mind. And of course, if we control ourselves, if we want to control our mind and features of our body as well, we have to follow these postures of sitting, okay? And it is coming from actually a long time ago, our Muni Rishis, especially the sages and saints, they used it to control their minds, and of course for adoration, to keep adoration the Supreme God, okay? So we will learn, sorry. Let's start. We will learn postures of sitting, that means asana. Just I want to remind you for this sitting, actually what is sitting or what is asana actually. We are familiar with the word asana. We know that a special method of yoga exercise is called asana. I told you before, and today I'm telling it about asana again, that we are familiar with the word asana. We know that a special method of the yoga exercise is called asana. Actually, we know about a lot about yoga, but this yoga is the modern version of asana. Actually, asana's modern version is yoga. Through regular exercise of asana, every neurons of the body, tissues and muscles are living and capable of doing the work, keeps the body well and pacifies the mind. Okay, already we have talked about before, so I don't want to just repeat it again. So we are going to next chapter. Let's start Gomukhasana. Okay, what is Gomukhasana? The usefulness of Sarvangasana, we told it before, but I don't want to repeat it today. So we are going to learn Gomukhasana today. So at the time of practicing this asana, the position of the legs of the performer seems to be the face of a cow. So its name is Gomukhasana. I think you know well about Go. Go means cow. We told it all the time that it's a cow. Go. So at the time of this ei ashanta korar shomoy tomar ei ashanta onushoron korar shomoy tomar paer je position ta thakbe, it seems to be the face of a cow. Actually the face of a cow, that is face of a cow. So its name is Gomukhasana, that's why. Okay, the procedures of this exercise, we are to sit stretching our two legs forward, folding the left leg to the knee. The ankle is to be touched by the right hip, practicing the same way the right ankle is to be touched by the left hip. Okay, অর্থাৎ আমাদেরকে বসতে হবে দুটো পাকে প্রসারিত করে, স্ট্রেচ করে, একেবারে আমাদেরকে দুটো পাকে প্রসারিত করে বসতে হবে। বসার পর তোমার বাম পাটা তোমার চলে আসবে
left leg to the knee, folding the left leg. A left leg take bhaj kore knee porjonto bhaj kore tomar the ankle is to be touched by the right hip. Ei je tomar dan pasher je nitombo ta royeche dan pashe eta ke amra pacha boli she pachar right hip othat right othat dokkhin mane dan bam pa ta giye lagche kothay knee ta paer gorai ta giye lagche ei pachar pashe dan pashe thik ache she ekki rokom practicing the same way the right ankle is to be touched by the left hip. Same to same, right ankle ta ei pashe lagte hobe ei jaga ta oi pashe lagte hobe othat ei je motamoti ei jaga ta hocche ei jaygay othat ei je ta hocche left tomar pata left leg a left leg left hobe tomar right hip e ar right leg ta hobe tomar ei left hip. Okay, ebhabe lege jete hobe ekbare bhaj kore fold kore folding kore eta bhabe lagai jete hobe. Okay, এবং প্রথমে পাটা প্রসারিত করে বসতে হবে বসার পরে পাটা আস্তে আস্তে করে ভাঁজ করে দুই পাশে পিঠা নিতে হবে ঠিক আছে আর অ্যাকচুয়ালি আমাদের এই যে এই এটা গোয়ের মতো লাগে অর্থাৎ গরুর মুখের মতো লাগে বিদায় এটাকে গোমুখাসন বলা হচ্ছে বুঝতে পারছো তাহলে পায়ের ভাঁজটা পায়ের যে পজিশন পজিশনটা অ্যাকচুয়ালি তোমার এই ফেস অফ এ কাউয়ের মতো লাগে বিদায় কিন্তু এই আসনটার নাম হচ্ছে গোমুখাসন গো মানেই আমরা চিনি গরু গো মানে হচ্ছে গরু গোমূত্র হ্যাঁ বলা হয় না যে গরুর যে তোমার প্রস্রাবগুলো সেগুলোকে গোমূত্র বলা হয় এবং গোমূত্র আমাদের ধর্মে কিন্তু একটা পবিত্র জিনিস গোমূত্র দিয়ে তোমরা জানো যে ভারতের অনেক জায়গায় কিন্তু এখনো পর্যন্ত গোমূত্র দিয়ে কিন্তু অর্থাৎ স্নান করার পরে গোমূত্র দিয়ে কিন্তু আবার স্নান করা হয় অর্থাৎ পবিত্রতা আরও বৃদ্ধি পায় সেটা ধারণা করা হয় আর কি যাইহোক এটা নিয়ে অনেক মতবাদ আছে এটা অনেকে অনেক রকমভাবে দেখে আমাদের অত কিছু ভাবার দরকার নেই আমরা গোমুখাসনটা দেখছি ফ্রম দ্য ফ্রন্ট সাইড এটাকে হচ্ছে সামনের সাইডটা অর্থাৎ তুমি যখন বসবা তখন ফ্রম দ্য ফ্রন্ট সাইড এই ইউ শুড লুক লাইক দিস ওকে তোমাকে ঠিক দেখতে এরকম দেখা উচিত ওকে এরপর তোমার রাইট সাইড অর্থাৎ তোমার ব্যাক সাইডটা কেমন দেখাবে সেটা দেখো এই যেভাবে করে হাত দিয়ে আমি এখানে পড়ছি The knee of the right leg is to be placed in the same way on the left legs. The knee of the right leg is to be placed in the same way on the left legs. Left, actually not left leg, it will be left hip. Left hip লাগবে একইভাবে যেটা আমরা কিছুক্ষণ আগে বর্ণনা দিয়েছি ঠিক আছে যেটা আমরা কিছুক্ষণ আগে বর্ণনা দিচ্ছি এটা এসে এই পাশে লাগবে এটা এসে এই পাশে লাগবে So this time raising the right hand straight above the hat. আবার এই সময় raising the right hand অর্থাৎ ডান পাটা ডান হাতটা সরি রাইট হ্যান্ডটা তোমার স্ট্রেট সোজা অ্যাবভ দ্য হ্যাট পায়ে মাথার উপর দিকে তোমার রাইট এই যে হ্যান্ডটা আছে ডান হাতটা আছে সেটা পা মাথায় যে মাথা ঠিক উপর দিয়ে নিয়ে গিয়ে হ্যাঁ অ্যাবভ দ্য হ্যাট উই উইল কিপ ইট অন দ্য ব্যাক ফোল্ডিং দ্য এলবো আমাদের যে কনুইটা আছে এই যে ব্যাক এলবো যেটা আছে কনুই এই কনুই ব্যাক এলবোর সাথে সেটা লাগানো তালুতে আর কি অ্যান্ড নাও তালুতে অ্যান্ড নাও দ্য লেফট হ্যান্ড ইজ টু বি ব্রট আপওয়ার্ড অন দ্য ব্যাক ফোল্ডিং ইটস এলবো ওকে অর্থাৎ বাম হাত যেটা আছে সেটা নিচ দিয়ে হ্যাঁ আপওয়ার্ড অন দ্য ব্যাক ফোল্ডিং মানে নিচ দিয়ে তোমার ফোল্ডিং করে নিতে হবে এটা হচ্ছে অ্যাবাভ ফোল্ডিংটা অ্যাবাভ ব্যাক ফোল্ডিং এটা হচ্ছে তোমার অন দ্য ব্যাক ফোল্ডিং আপওয়ার্ড ব্যাক ফোল্ডিং এটা ব্যাকওয়ার্ড এটা আপওয়ার্ড যাই হোক আমরা এটা নিচের দিকে ভাঁজ করে তোমার এই তালুর সাথে ওই তালু সংযোগ হবে উই উইল ট্রাই টু ক্যাচ হোল্ড অফ দ্য ফিঙ্গার্স অফ দ্য রাইট হ্যান্ড উইথ দোজ অফ দ্য লেফট ওয়ান আমাদের চেষ্টা করতে হবে হাতের আঙ্গুলকে ধরার জন্য যে হাতের আঙ্গুল একটার সাথে আরেকটা অর্থাৎ এই হাতের আঙ্গুল এবং ওই হাতের আঙ্গুল ভাঁজ করে একদম তোমার কানেক্ট করা আর কি একটা যোগ করে ফেলা এবং এটা ধরে রাখার চেষ্টা করতে হবে কিন্তু এটা অনেক সময় তোমার যারা হয়তো দেখা যাবে একটু শরীর ভারী বা যারা একটু মোটা সোটা এখানে শুধু মেয়ের ছবি দেওয়া হচ্ছে মানে তাই না যে তোমরা শুধু মেয়েরাই করবে এটা কিন্তু ছেলেরাও করতে পারবে ঠিক আছে এটা ছেলে মেয়ে উভয়ের জন্যই কিন্তু মেয়েদেরকে দিয়ে দেখানো হয়েছে দেখো না ওই যে রেজাল্ট দিলেও সবসময় মেয়েদের ছবিটাই আসে ছেলেদের ছবিগুলো আসে না আসলে যাই হোক এটা একটা আলাদা বিষয় আছে আমাদের নারী জাতিটাকে ঈশ্বরীভাবে করেই সৃষ্টি করেছেন হ্যাঁ যেভাবে করে স্থাপন করা হয় সেভাবে করেই কিন্তু সুন্দর ভাবটা ফুটিয়ে তোলা যায় সেভাবে সে জন্যই কিন্তু নারী দিয়ে বোঝানো হয়েছে যাই হোক এটা কিন্তু এই যে তোমার বাম হাত দিয়ে ডান হাত দিয়ে ধরে এই যে হাতের তালুটা আঙুলটা ধরে রাখার চেষ্টা করতে হবে দ্য ব্যাকবোন স্ট্যান্ডস ইরেক্ট আমাদের এই যে ব্যাকবোন যেটা আছে শিরদাঁড়া যেটা আছে এটা একদম স্ট্যান্ড থাকবে সোজা থাকবে একেবারে
স্ট্যান্ড একদম সোজা এভাবে টান টান থাকে, ঠিক আছে? দিস ওয়ে উই উইল প্র্যাকটিস ফোর টাইমস, এভাবে করে আমরা চারবার এটাকে প্র্যাকটিস করব। ফোর টাইমস টুয়াইস উইথ দ্য এইচ লেগ, অর্থাৎ ফোর টাইমস বলতে চারবার করব, দুইটা পা দিয়ে দুইবার চেঞ্জ করি। হ্যাঁ, একবার এ পা একবার ওই পা, অর্থাৎ একবার পা একটা উপরে থাকবে একটা নিচে থাকবে। হ্যাঁ, তারপরে ওই যে দেখেছো এখানে এখানে যে এই যে এটা একবার উপরে একবার নিচে, এটা একবার উপরে একবার নিচে, আর একবার এটাকে নিচে দিতে হবে, এটা উপরে দিতে হবে, ঠিক এ ধরনের করে আর কি। এ ধরনের করে তোমার চেঞ্জ করে এই বিষয়টা করতে হবে। তো এভরি টাইমস আফটার দ্য প্র্যাকটিস উই উইল গো 20 seconds ফর শবাসনা, ভালো করে মন দিয়ে শুনতে হবে। এভরি টাইমস আফটার দিস প্র্যাকটিস দিস আসনা ইউ হ্যাভ টু টেক রেস্ট ফর 20 seconds উইথ শবাসনা, কথা রাখলে অর্থাৎ 20 সেকেন্ড তোমাকে মানে প্রতিবারই তোমাকে প্রতিবার প্রতি সময় 20 সেকেন্ড করে তোমাকে শবাসনে কী করতে হবে, রেস্ট নিতে হবে প্র্যাকটিসের সময় অনুশীলনের সময়। ওকে, তাহলে আশা করি বুঝতে পেরেছো যে সামনের সাইড এবং পেছনের সাইডটা তো আমি দেখিয়েছিলাম। যাই হোক, এবার আসো আমরা এই যে গোমুখাসনা করব, কেন করব, এটা আমাদের উপকারিতাটা কী, এটা আমাদের কী উপকার আসবে যে আমরা এই গোমুখাসনাটা করব, ঠিক আছে? তো এটার উপকারিতা অত্যাধিক, অনেক উপকারিতা রয়েছে, ভালো করে খেয়াল করো। ইনসোমনিয়া ইজ রিমুভড, ঠিক আছে? ইনসোমনিয়া অর্থ কি একবার আন্দাজ করো, একদম খুব একটা কমন শব্দ তোমরা অনেক সময় শুনেছ এবং হয়তো সেটা প্রয়োগ করার সুযোগটা হয়তো হয়নি। হ্যাঁ, ইনসোমনিয়া তোমরা অনেক শুনেছ, অনেকেই ভোগে। হ্যাঁ, অনিদ্রা যেটাকে বলে, অর্থাৎ ঘুম আসে না, অনিদ্রায় ভোগা, এটাকে বলা হয় ইনসোমনিয়া। এটা দূরীভূত হয়, অর্থাৎ অনিদ্রা হবে না, ঘুম আসবে ঠিকঠাক মতো। আনইভেন শোল্ডার্স আর লেবেলড, আনইভেন মানে হচ্ছে তোমার অসমতল বা অসমান যে কাঁধগুলো রয়েছে, কাঁধ আমাদের যে কাঁধটা রয়েছে, এই অসমান কাঁধটায় আমি কাঁধ দেখাই যে কাঁধ, এই যে কাঁধ, এই কাঁধগুলো কী হয়ে যাবে, এই কাঁধগুলো সমান হয়ে যাবে, অসমান কাঁধগুলো সমান হয়ে যাবে। দ্য ব্যাকবোন গ্রোস স্ট্রেইট, আমাদের যে মেরুদণ্ড রয়েছে, আমাদের যে ব্যাকবোন রয়েছে, সে ব্যাকবোনটা কী হবে, সে ব্যাকবোনটা তোমার একদম স্ট্রেট হবে, সোজা হবে, স্ট্রেটের থেকে সোজা হয়ে যাবে ব্যাকবোন, আমাদের মেরুদণ্ড যেটা বলি সেটা একদম সোজা হয়ে যাবে। দ্য প্রবলেম অফ দ্য স্টমাক ইজ রিলিভড, আমাদের যে যাদের পাকস্থলীর সমস্যা রয়েছে সে পাকস্থলীর সমস্যাটা থেকে তুমি মুক্ত হবা। গট অফ দ্য ফেট গ্যাটস রিলিভ, আমাদের যে পায়ের গাঁটে যে ব্যথাটা রয়েছে, আমাদের পায়ের যে গাঁটে যে ব্যথাগুলো রয়েছে, সে বাতের ব্যথা থেকে মুক্তি পাবা। আর এক্সাইটমেন্ট গ্যাটস ইজ ইট, এক্সাইটমেন্ট খুব খারাপ জিনিস, কিন্তু অত্যাধিক উত্তেজিত হওয়াটা অনেক সময় মৃত্যু ঘটায় মানুষের, সোজা কথা, অনেকভাবে মৃত্যু ঘটতে পারে উত্তেজনা থেকে। সেজন্য এই উত্তেজনাটা প্রশমন করাটা খুব বেশি ইম্পর্টেন্ট, আর এই উত্তেজনাটা প্রশমন করা যায় একমাত্র এই গোমুখাসনের মাধ্যমে, ঠিক আছে? এই গোমুখাসনের মাধ্যমে কিন্তু তোমার এই উত্তেজনাটা তুমি প্রশমন করতে পারবে, ঠিক আছে? তাহলে এক্সাইটমেন্ট গ্যাটস ইজ ইট। উই হ্যাভ নো দ্য স্পেশাল ইউজফুলনেস অফ কোয়াইট আ ফিউ আসনাস ইনক্লুডিং শবাঙ্গাসনা অ্যান্ড গোমুখাসনা। উই হ্যাভ অলসো নো দ্যাট আসনা ব্রিংস সাউন্ডনেস অফ বডি অ্যান্ড মাইন্ড, পিসিফাইজ আস টু সেট ফর ডেফিনিট আসনা অ্যাট সাম রিলিজিয়াস রিচুয়ালস। অ্যাগেইন, আসনা প্রিফেয়ার্স আওয়ার বডি অ্যান্ড মাইন্ড টু ওরশিপ ঈশ্বরা উইথ আনডিভাইডেড অ্যাটেনশন। দিস ওয়ে আসনা হ্যাজ বিকাম এ পার্ট অফ রিলিজিয়ন, সো উই উইল প্র্যাকটিস আসনা রেগুলারলি, নিডলেস টু সে ইট ইজ ফর কিপিং হেলথ অ্যান্ড প্র্যাকটিস অফ রিলিজিয়ন। ওকে, আমরা জেনেছি যে আসলে বিশেষ উপকারিতা রয়েছে অনেক অনেক আসন করার মাধ্যমে, তার মধ্যে শবাঙ্গাসনা গোমুখাসনা আমরা দেখলাম। আমাদের এটাও আমরা জেনেছি যে আসন আমাদের শরীর এবং মনের শান্তি নিয়ে আসে বা আমাদের ভালো রাখে, আসন এবং আমাদের শরীর এবং মন উভয়কে ভালো রাখে, এবং এটা আমাদের মনটাকে, এটা আমাদেরকে কী করে, পেসিফাইজ করে, এটা আমাদেরকে শান্তি দেয়, ঠিক আছে? আমাদের মনের মধ্যে প্রশান্তি বিরাজ করে। উই আর টু সিট ফর ডেফিনিট আসনা এট সাম রিলিজিয়াস রিচুয়ালস, আমরা বিভিন্ন ধর্মীয় যে সাধনাগুলো আছে বা ধর্মীয় যে অনুষ্ঠানগুলো আছে সেখানে আমাদের বিভিন্ন আসন দিয়ে কিন্তু বসতে হয়। হ্যাঁ, নির্দিষ্ট বিভিন্ন আসন দিয়ে কিন্তু বসতে হয়, পদ্মাসনা, সুখাসনা, নাম শুনেছে এগুলো, পদ্মাসনা, সুখাসনা, এগুলো দিয়ে সুন্দর করে বসতে হয়। তো আবার আসন কিন্তু আমাদের শরীরটাকে এবং মনটাকে ঈশ্বরের সাথে একটা অচ্ছিদ্র বা অভেদ্য একটা মনোযোগের সহকারে ঈশ্বরকে ডাকার যে সুযোগটা বা যে প্রস্তুতিটা সেটা কিন্তু আমাদের তৈরি করে দেয় এই আসনটা। অর্থাৎ আমরা যদি আসন করি, আমরা
বিভিন্ন যদি আসনা করি তাহলে আমাদের শরীর এবং মন উভয়ই ঈশ্বরের সাথে বিলীন হয়ে যাবে। সোজা কথা, অর্থাৎ ঈশ্বরকে প্রার্থনা করার সময় এই মানে কোনো ডিভাইডেড অ্যাটেনশন তৈরি হবে না, আনডিভাইডেড অ্যাটেনশন থাকবে, অর্থাৎ কোনো অ্যাটেনশন মনোযোগের মধ্যে কোনো তোমার বিরতি ঘটবে না, মনোযোগের মধ্যে কোনো বাধা সৃষ্টি হবে না। ঠিক আছে, দিস ওয়ে আসনা হ্যাজ বিকাম এ পার্ট অফ রিলিজন। এইভাবেই কিন্তু আসনা আমাদের ধর্মের একটি অঙ্গ, আমাদের ধর্মের একটি অঙ্গ, তাই আমাদের প্র্যাকটিস করতে হবে আসনা নিয়মিত, রেগুলারলি প্র্যাকটিস করতে হবে। আর নিডলেস টু সে, অর্থাৎ বলার অপেক্ষা রাখে না, যে ইট ইস ফর কিপিং হেলথ অ্যান্ড প্র্যাকটিস রিলিজন, প্র্যাকটিস অফ রিলিজন, এটা বলার অপেক্ষা রাখে না যে এটা আমাদের শরীরটাকে রক্ষা করতে এবং ধর্মটাকে অনুসরণ করতে কিন্তু সহায়তা করে। ঠিক আছে, তাহলে এই ছিল তোমাদের আজকের গোমুখাসনা, আজকের পাঠ। আশা করি তোমরা গোমুখাসনটা খুব ভালো মতো বুঝেছো এবং গোমুখাসনটা কী কী কাজে লাগে, কেন আমরা সেটা করবো সেটা এখানে অলরেডি আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, ইনসোমনিয়াস রিমুভ, রানি ব্যান, শোল্ডার্স আর অ্যাবল, দ্য বোথ বোন গ্রোস স্ট্রেট, দ্য প্রবলেম স্টমাক ইজ রিলিভড, গট অফ দ্য পেট গার্ডস রিলিভড অ্যান্ড এক্সাইটিং গার্ডস ইজ। ওকে, তাহলে এই যে বিষয়গুলো আমরা আজকে দেখলাম গোমুখাসনের সম্পর্কে, সে সম্পর্কে আমরা কিছু এক্সারসাইজ অলরেডি বইয়ে আছে, সেগুলো আমি তোমাদের দিচ্ছি। ফিল ইন দ্য ব্ল্যাঙ্কস, এটা বোধ আগেও তোমাদের দিয়েছিলাম। ইফ ইজ আসনা প্র্যাকটিস রেগুলারলি বডি ড্যাশ, ইফ ইজ আসনা প্র্যাকটিস মাইন্ড ড্যাশ ফর অ্যাডোরেশন, আসনা কিপস আওয়ার মাসেলস ড্যাশ, বৈশাবাঙ্গ আসনা অল টাইপস অফ ডিজিজেস ড্যাশ, আর ম্যাচিং দেওয়া আছে ইফ আসনা প্র্যাকটিস, ইফ সাবাঙ্গ আসনা প্র্যাকটিস টু কিপ দ্য নিউরনস অ্যাফ্রেশ, ওয়ান অফ দ্য ওয়েজ ইজ ইনসোমনিয়া ইজ রিমুভড বাই আসনা, ইজ আ পার্ট অফ সবাঙ্গসনা, রিমুভস ফেটিক পার্ট, বডি বিকামস ফ্লেক্সিবল, গোমুখাসনা অ্যান্ড রিলিজন, দ্যাট ইজ দ্য ম্যাচিং। ওকে, ইউ হ্যাভ টু চুজ ওয়ান সেন্টেন্স ফর অ্যানাদার অর ওয়েন ওয়ান ওয়ার্ড অর টু ওয়ার্ডস ফ্রম ফর ম্যাচিং দিস লাইন। ওকে, সো ইউ হ্যাভ টু প্র্যাকটিস দিস, অ্যান্ড অফকোর্স আই উইল গিভ ইউ সাম কোয়েশ্চেন্স অ্যাজ এ হোমওয়ার্ক। Like that, what is Gomukhasana? Describe the usefulness of Gomukhasana, describe the posture set system of Gomukhasana, how much time you have to spend for Shavasana after Gomukhasana practice, describe the procedures of Gomukhasana, which asana can help one relieving from stomach problem, and you want to control your excitement. Okay, you want to control your excitement, so which asana you should practice. Okay, I think you can answer all the questions here, because we have already discussed about these questions. Okay, so I think you have understood clearly, but if you have any problems or if you need any help, then please call me 01820362212, this number. I will be there to help you anytime. Okay, so not more. Thank you for today. Be safe, be well, and of course with these online classes. Okay, thank you, and ta-da.